আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমরা আপনাদের সামনে একটা রিভিউ নিয়ে আসলাম রেড চিলি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট হচ্ছে আপনার রেডিসন ব্লুর অপোজিটে। রেডিসন ব্লুর সামনে আসলে আপনি দেখতে পাবেন এই রেস্টুরেন্ট খুবই ফেমাস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরে যদি আপনি আসেন তাহলে এখানে আপনি দেখবেন আইসক্রিম খেতে পারবেন এবং ফ্রেশ জুস আপনি পাবেন এখানে আসলে। এবং সেকেন্ড ফ্লোরে যদি আপনি যান তাহলে এখানে আপনি স্ন্যাক্স, তারপরে লাঞ্চ, ডিনার এবং থাই খাবারের যে সমারোহ ওটা আপনি খেতে পারবেন। আপনারা এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারেন, ফ্রেন্ড সার্কেল নিয়েও আসতে পারবেন। মনোরম একটা পরিবেশ এখানে আপনারা উপভোগ করতে পারবেন এবং খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এই রেস্টুরেন্ট রেড চিলি রেস্টুরেন্ট আপনার চট্টগ্রামের মধ্যে খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো খাবার চলে আসছে। আজকে আমরা অর্ডার দিলাম এই রেড চিলি রেস্টুরেন্টের ফেমাস খাবারের মধ্যে আপনার কয়েকটা আইটেম এখানে অর্ডার দিলাম। এটার মধ্যে এটা হচ্ছে আপনার যে একটা কাবাবের প্লেটার, এটা হচ্ছে 450 টাকা। এখানে আপনার নান আছে এখানে, তারপর আপনার চিকেন কাবাব আছে, এটা সাথে এগ আছে এবং ক্যাশনাট সালাদ আছে এখানে। এটার পাশে এই প্লেটারের দাম হচ্ছে 450 টাকা। তারপরে অর্ডার দিলাম থাই স্যুপ, এটা র্যাপিং করা এই থাই স্যুপ যে বাটি দেখতেছেন, এই বাটির প্রাইস হচ্ছে আপনার 300 টাকা। আর এই প্লেটটা অর্ডার দিলাম, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। এই প্লেটের মধ্যে আপনার থাকবে মাটন কারি থাকবে এবং চিকেন কড়াই থাকবে এবং গ্রিন সালাদ থাকবে। এই প্লেটের দাম হচ্ছে 290 টাকা। এবং সবসময়কার মতো যে সফট ড্রিঙ্কস এটার সাথে নিব, এটা হচ্ছে 40 টাকা করে। তো আশা করি খাবারটা খুবই মজাদার হওয়ার কথা। দেখি খাওয়ার পরে কীরকম লাগে। তো প্রথমে আমরা ট্রাই করব স্যুপটা দিয়ে, থাই স্যুপ। যেহেতু এখন প্যান্ডামিক টাইম, তাই ওরা খাবারগুলো কিন্তু আপনার পরিবেশন করে র্যাপিং করে, যাতে ধুলাবালু বা কোনো ধরনের জীবাণু এটা থেকে দূরে থাকে, 100 হাত দূরে থাকে। সেই জন্য খাবারটা খুবই আপনার হাইজিনিক করে মেনটেন করে এরা। আর র্যাপিং করা থাকলে আপনার খাবারটাও কিন্তু আপনার গরম থাকে। দেখেন খাবারটার থেকে মানে খুবই গরম, এটা ধুমো উঠতেছে। এটা হচ্ছে আপনার ফ্রন থাই স্যুপ। দেখেন আপনার এখানে ফ্রন দেখা যাচ্ছে। ফ্রন আমার খুব একটা প্রিয় খাবার, মাঝে মাঝে আমি খাওয়ার চেষ্টা করি থাই স্যুপ। এই থাই স্যুপের মধ্যে আপনার চিকেন এবং ফ্রন দুটোই আছে, আপনার দুটোরই ফ্লেভার আপনি নিতে পারবেন। স্বাদটা ভালোই, কারণ এটাতে আপনার যে থাই পাতা, ধনে পাতা এবং বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটা করা, মুখের মধ্যে খুব স্বাদ লাগতেছে। ফ্রন খুবই মজার জিনিস। খাবারটাও কিন্তু খুবই গরম। স্যুপ একটু পরে খাই, অন্য খাবারগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তারপরে এখন নিব যে কাবাবের প্লেটারটা, এটা নিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 450 টাকা। এটাতে আপনার নান, কাবাব, তারপরে ক্যাশনাট, এক কথা অসম কাবাব দিয়ে না,
তাও আবার যদি হয় রেড চিলি, কথাই নেই। খুবই মজা। রেড চিলি চট্টগ্রামের মধ্যে খুবই একটা ফেমাস রেস্টুরেন্ট, কারণ এখানে আপনি আসলে স্টেডিয়ামের পাশে সবগুলো কিন্তু আপনার কাবাবের দোকান, সবগুলো আপনার রেস্টুরেন্ট। কাবাবের, নান, তারপর ফ্রাইড রাইস, থাই স্যুপ, সবগুলো কিন্তু এখানে অনেকগুলো দোকান। কিন্তু বিশেষ করে আপনি যদি রেড চিলিতে আসেন, এটার পরিবেশটাও সুন্দর, খাবারের মানটাও ভালো। খুবই মজা। আপনারা মন যখন আনচান করবে এইখানে চলে আসবেন। এইখানে আসার পরে কাবাব খাবেন, মাস্তি করবেন, বাসায় চলে যাবেন। এটা ট্রাই করে দেখলাম, মজা। তারপরে ট্রাই করবো আপনার যে হায়দ্রাবাদি বিরিয়ানি, এটা ট্রাই করবো। র্যাপিং করা দিলে আপনার সুবিধা হচ্ছে, খাবারটাও গরম থাকবে, আপনার এই খাবারের মধ্যে কিছু না পড়ার সম্ভাবনা বেশি থাকে। এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। এদের সাথে আপনার বিফ কারি থাকবে, চিকেন মশলা, এবং এটা কিন্তু বাসমতি চাল দিয়ে করা। দেখুন, এটার ভিতরে কিন্তু আপনার এক পিস মাংস, এটা হচ্ছে মাটন। খাবারটা খুবই মজার, কারণ ভালো খাবারের প্রশংসা আমি সবসময় করি। এখানে কোনো ছাড় নয়। খাবার যদি খারাপ হয় আমি খারাপটাই বলবো, যদি ভালো হয় ভালোটাই বলবো, এটাই স্বাভাবিক। খাবারের মানটাও কিন্তু চমৎকার এখানে। একটু সালাদ খাই। পরিবেশনটাও কিন্তু খুবই চমৎকার। এখানে যদি আপনি আসেন, আমি সাজেস্ট করব এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা আপনারা ট্রাই করবেন, সাথে কাবাবও ট্রাই করবেন। কিন্তু প্রত্যেকটা খাবারই ফ্যান্টাস্টিক, কিন্তু আপনারা কাবাব আর এই হায়দ্রাবাদি বিরিয়ানি এটা আপনাদেরকে সাজেস্ট করব। এটা খাবেন, খেয়ে একদম মাস্ত। এটার লোকেশন হচ্ছে যে রেডিসন ব্লুর অপোজিটে এই রেস্টুরেন্ট, রেড চিলি রেস্টুরেন্ট। এখানে যদি আসেন আপনারা এই খাবারগুলো আপনারা স্বাদ নিতে পারবেন। তো অন্য কোনো রেস্টুরেন্টে অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।